হ্যালো গাইস, আপনারা হোয়াটসঅ্যাপের একটি নতুন সমস্যায় পড়ে থাকবেন। আপনারা যখনই ধরুন কাউকে এখানে ভয়েস মেসেজ সেন্ড করে দিচ্ছেন, কিন্তু পর মুহূর্তে যখনই এখানে ভয়েস মেসেজটি এখানে প্লে করে নিচ্ছেন, সেখানে কিন্তু কোনো আওয়াজ পাচ্ছেন না। এমনকি এখানে দেখতে পাচ্ছেন যেখানে ওয়েব এখানে শো করতো ভয়েসের, কিন্তু সেখানে দেখতে পাচ্ছেন একটি লাইন শো করছে এবং আপনারা কিন্তু এখানে কোনো ভয়েস শুনতে পাচ্ছেন না। আপনাদেরও যদি এই সমস্যাটি হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের কয়েকটি স্টেপ জানাবো, আপনারা সেই স্টেপগুলি ফলো করে নিন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি 1 মিনিটের মধ্যেই সলভ হয়ে যাবে। তো কি সেই স্টেপগুলি তা জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। হ্যালো গাইস, আমি সৌরভ, আপনারা দেখছেন ইস্যুটেক। চলো শুরু করা যাক। তো ভিডিওটি শুরুতেই জানিয়ে দিই, আপনাদের যদি এই ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যদি আজই নতুন এসে থাকেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হোয়াটসঅ্যাপে যে কোনো নতুন আপডেট এলে কিংবা হোয়াটসঅ্যাপে যে কোনো নতুন সমস্যা দেখা দিলে তার সমাধানের ভিডিও কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবারে মেন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের কি নতুন সমস্যা হচ্ছে, আপনারা যখনই কোনো ভয়েস কাউকে সেন্ড করে দিচ্ছেন, কিন্তু তার পর মুহূর্তে যখনই এটি প্লে করে শুনে নিচ্ছেন, তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোনো ভয়েস এখানে শোনা যাচ্ছে না। এমনকি এখানে কিন্তু একটি লাইন শো করছে। আপনাদেরও যদি এই সমস্যাটি হয়ে থাকে, তাহলে কি করবেন, প্রথমে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক করে নেবেন এবং তারপর এখানে হোয়াটসঅ্যাপটিকে ট্যাব অ্যান্ড হোল্ড করে নেবেন এবং তারপর এখানে আই বাটন পেয়ে যাবেন। আপনি সেই আই বাটনে ক্লিক করে নেবেন এবং তারপরে কি করবেন, এখানে নিচের দিকে যদি স্ক্রল করে নেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন স্টোরেজ ইউজেস বলে। আপনি সেই স্টোরেজ ইউজেসে ক্লিক করে নেবেন এবং তারপরে কি করবেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন ক্লিয়ার ক্যাচ বলে। আপনি সেই ক্লিয়ার ক্যাচে ক্লিক করে নেবেন। আপনারা কিন্তু এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন না, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাট ডিলিট হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক করে নেবেন এবং আপনাদের এখানে প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা সার্চ করে নেবেন হোয়াটসঅ্যাপ বলে এবং হোয়াটসঅ্যাপ বলে সার্চ করে নেওয়ার পরে এখানে আপনারা চেক করে নেবেন যে হোয়াটসঅ্যাপের কোনো নতুন আপডেট এসেছে নাকি। যদি হোয়াটসঅ্যাপের কোনো নতুন আপডেট এসে থাকে, আপনারা তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপটিকে নতুন ভার্সনে আপডেট করে নিন এবং তাহলেই কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু সলভ হয়ে যাবে। কিন্তু অনেক ক্ষেত্রে কি হচ্ছে, হোয়াটসঅ্যাপের এখানে কোনো নতুন আপডেট আসছে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আরো একদিন ওয়েট করে নিন। যখনই হোয়াটসঅ্যাপের নতুন আপডেটটি চলে আসবে, আপনারা হোয়াটসঅ্যাপটিকে নতুন ভার্সনে আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের এই সমস্যাটি সলভ হয়ে যাবে। দেখুন, যারা কিন্তু ওয়েট করতে পারবেন তারা কিন্তু নেক্সট আপডেটের জন্য ওয়েট করে যান। যখনই আপডেট আসবে তখনই আপডেট করে নেবেন। কিন্তু আপনারা যদি চান যে আপডেটটি তো আসছে না, কিন্তু আপনারা চাইছেন যে এখনই সমস্যাটি সমাধান করতে, তাহলে আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপের এখানে 3 ডটে ক্লিক করে নেবেন। আপনি সেই 3 ডটে ক্লিক করে নেওয়ার পরে এখানে পুনরায় এখানে সেটিংসে ওপেন করে নেবেন এবং তারপরে কি করবেন, এখানে চ্যাটস বলে অপশন পেয়ে যাবেন। আপনি সেই চ্যাটস অপশানে ক্লিক করে নেবেন এবং তারপরে যদি আপনারা একেবারে নিচের দিকে স্ক্রল করে নেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন চ্যাট ব্যাকআপ বলে। আপনি সেই চ্যাট ব্যাকআপ অপশানে ক্লিক করে নেবেন এবং চ্যাট ব্যাকআপ অপশানে ক্লিক করে নেওয়ার পরে আপনারা এখানে গুগল অ্যাকাউন্টে চেক করে নেবেন যে আপনি কোন ইমেলে আপনার চ্যাটটিকে ব্যাকআপ করতে চান। আপনি যদি আপনার এখানে যে ইমেলটি রয়েছে তাতে যদি আপনারা ব্যাকআপ না করতে চান, এই গুগল অ্যাকাউন্টের উপরে ট্যাপ করে নিয়ে আপনারা আপনাদের ইমেলটি চেঞ্জ করে নিন। আপনারা যে ইমেলেই এই হোয়াটসঅ্যাপ চ্যাটটিকে ব্যাকআপ করতে চান, সেই ইমেলটি এখানে সিলেক্ট করে নিন এবং তারপরে আপনারা কি করবেন, উপরে একটি অপশন পেয়ে যাবেন ব্যাকআপ বলে। আপনি এই ব্যাকআপ অপশানে ক্লিক করে দেবেন এবং তাহলেই কয়েক সেকেন্ড এরকম লোডিং নেবে এবং কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পরে এখানে আপনাকে একটি কোশ্চেন করবে, ব্যাকআপ ইউজিং সেলুলার, অর্থাৎ আপনি কি আপনার মোবাইল ডাটা দিয়ে এই ব্যাকআপটি করতে চান। যদি আপনার মোবাইল ডাটা দিয়েই ব্যাকআপ করতে চান, তাহলে আপনি এখানে ব্যাকআপ অপশানে ক্লিক করে নেবেন এবং আপনি যদি ওয়াইফাই এর মাধ্যমে ব্যাকআপ করতে চান, তাহলে আপনারা এখানে ওয়াইফাই কানেক্ট করে নেবেন এবং ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পরে কিংবা আপনারা যদি মোবাইল ডাটাতেই ব্যাকআপ করতে চান, তা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে ব্যাকআপ অপশানে ক্লিক করে দেবেন এবং ব্যাকআপ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে এবং কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পরে আপনাদের এখানে ব্যাকআপটি শুরু হয়ে যাবে। আপনাদের যদি বড় ব্যাকআপ হয়ে থাকে, তাহলে কয়েক মিনিট আপনারা এখানে ওয়েট করে নিন, আপনাদের যতক্ষণ না এখানে ব্যাকআপটি কমপ্লিট হচ্ছে। আপনাদের যখনই এখানে ব্যাকআপটি কমপ্লিট হয়ে যাবে, আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক করে নেবেন এবং তারপর এখানে হোয়াটসঅ্যাপটিকে ট্যাব এন্ড হোল্ড করে নেবেন এবং তারপর এখানে আই বাটন পেয়ে যাবেন। আপনি সেই আই বাটনে ক্লিক করে নেবেন এবং আই বাটনে ক্লিক করে নেওয়ার পরে আপনার এখানে আনইনস্টল বলে অপশন পেয়ে যাবেন। আপনি আনইনস্টলে ক্লিক করে নিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপটিকে আনইনস্টল করে নেবেন এবং হোয়াটসঅ্যাপটিকে আনইনস্টল করে নেওয়ার পরে তারপরে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ধরুন আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং যে কোনো ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে আপনি এখানে সার্চ করে নেবেন
হোয়াটসঅ্যাপ ওল্ড ভার্সান বলে। আপনি হোয়াটসঅ্যাপ ওল্ড ভার্সান বলে সার্চ করে নেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন আপ টু ডাউনের, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন এবং এই ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পরে তো তারপরে আপনারা কি করবেন, আপনারা এখানে নিচের দিকে স্ক্রোল করে নেবেন এবং দেখবেন যে লেটেস্ট আপডেট রয়েছে 9 এপ্রিলের। কিন্তু আপনারা কি করবেন, আপনারা কিছুটা নিচের দিকে স্ক্রোল করে নেবেন এবং ঠিক মার্চ মাসের শেষের দিকে যে কোনো একটি আপডেট সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এখানে 29শে মার্চ এই ভার্সানটি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি এবং এই ভার্সানটি সিলেক্ট করে নেওয়ার পরে এবং তারপরে আপনারা কি করবেন, এখানে যে সবুজ কালারের ডাউনলোড অপশন পেয়ে যাবেন, আপনি সেই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন এবং ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি পপ আপ উঠবে। কিন্তু আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, তাই জন্য এখানে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দেবেন এবং ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ডাউনলোডটি শুরু হয়ে গেছে এবং দেখুন এখানে আমার ডাউনলোডটি হয়ে গেছে। এবং তারপরে আপনারা কি করবেন, উপরে এখানে ডান কোণে 3 ডটে ক্লিক করে নেবেন এবং তারপরে এখানে ডাউনলোডসে চলে যাবেন এবং ডাউনলোডসে চলে যাওয়ার পরে আপনারা এখানে সেই অ্যাপটি পেয়ে যাবেন এবং এই অ্যাপের উপরে একবার ট্যাপ করে নেবেন এবং ট্যাপ করে নেওয়ার পরে দেখুন আমার এখানে আপডেট দেখাচ্ছে, কারণ পুরনো হোয়াটসঅ্যাপটি রয়েছে। আপনাদের যদি পুরনো হোয়াটসঅ্যাপটি আপনারা আনইনস্টল করে দিয়ে থাকেন, এখানে আপনাদের ইনস্টল বলে অপশন দেখাবে। আপনি এখানে ইনস্টল অপশানে ক্লিক করে নিয়ে তারপরে আপনারা কি করবেন, আপনারা হোয়াটসঅ্যাপটিকে আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার সময় অবশ্যই কিন্তু আপনাদের যে ব্যাকআপ ফাইলটি রয়েছে তা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত চ্যাট ফিরে চলে আসবে এবং সমস্ত চ্যাট ফিরে আসার সাথে সাথে আপনাদের যে সমস্যাটি দেখা যাচ্ছিল সেই সমস্যাটি কিন্তু আপনাদের সলভ হয়ে যাবে।